পৃথিবীর এমন দুটি প্রাণী যারা মৃত্যুর পরেও কারো জীবন নিয়ে নিতে পারে। নাম্বার 1, উট। বন্ধুরা, উট একটি শান্ত ও নিরীহ প্রাণী। উট কিন্তু মারা যাওয়ার পর অনেক বিপজ্জনক হয়ে ওঠে। মাঝে মাঝে উট মারা যাওয়ার পর পেটের মধ্যে উটের মিথেন গ্যাস সৃষ্টি হয়, যার কারণে শরীর এতটাই ফুলে যায়, যদি এটি বিস্ফোরিত হয় তাহলে কাছে থাকা মানুষের ক্ষতি হতে পারে। নাম্বার 2, ব্লু হোয়েল অর্থাৎ নীল তিমি। মাঝে মাঝে হাজার হাজার মরা তিমি ঢেউয়ের সাথে ভেসে চলে আসে সমুদ্র সৈকতে, আর মৃত্যুর কয়েকদিন পর তিমির শরীর পচতে শুরু করে। তেমনি বাইরের স্তর তিমির এতটাই শক্ত হয়ে থাকে যে এগুলো বাইরে বেরিয়ে আসতে পারে না। এর ফলে তিমির পেট ফেটে যদি বিস্ফোরিত হয় তাহলে অনেক বিপজ্জনক হতে পারে।